অনেকে নাক ডাকার সমস্যার সমাধান জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে সম্পূর্ণ নাক ডাকার সমস্যাকে একদম কিওর করার সম্পূর্ণ উপায় বলে দেওয়া হবে, যে আপনারা যদি এগুলি ফলো করেন অবশ্যই আপনাদের এই নাক ডাকার সমস্যায় কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাহলে কি কি করতে হবে, আগে কারণটা জেনে নিই কেন নাক ডাকার সমস্যাটা আসে। সবার প্রথমে আমাদের শরীরে 3টে দোষ রয়েছে, বাত, পিত্ত, কফ। যদি আমাদের শরীরে কফ দোষ বৃদ্ধি পায় তাহলে কিন্তু নাক ডাকার সমস্যা চলে আসে। বা যারা মোটা, যাদের শরীরে অতিরিক্ত মেদ রয়েছে তাদেরও কিন্তু নাক ডাকার সমস্যা চলে আসে। তাছাড়া আমাদের শ্বসনতন্ত্র বা শ্বাসনালী যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে বা হয়। তাহলে কারণটা জেনে নিলেন। এবার এর কি কি সমাধান রয়েছে, প্রাকৃতিকভাবে সমস্ত যে সমাধানগুলি রয়েছে সেইগুলি একে একে আমি বলে দেব। প্রথমটা বলে দিই। প্রথমে রয়েছে জিরা, মৌরি এবং হলুদ। হাফ চামচ করে নিয়ে নেবেন, 1 গ্লাস জলে একটু ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে উষ্ণ গরম অবস্থায় একটু সন্দব লবণ দিয়ে গার্গিল করবেন। এতেও কিন্তু আপনার নাক ডাকার সমস্যায় আরাম পাবেন। তাছাড়া নাকে যদি আপনি ঘি বা আমন্ড তেল যদি 3-4 ফোঁটা করে দিয়ে রাত্রে যদি ঘুমন, এতেও কিন্তু নাক ডাকার সমস্যা কমে যায়। তারপর রয়েছে একটা আসন দেখাবো, একটা প্রাণায়াম দেখাবো এবং সাথে আকুপ্রেশার পয়েন্টও দেখিয়ে দেব। তাহলে আসনটা কিভাবে করবেন, সিংহাসন। দেখুন, প্রথমে বজ্রাসনে বসে যাবেন। বসে গিয়ে দুটো হাত এভাবে ভিতর দিকে দিয়ে দেবেন, দিয়ে জিভ বাইরে বের করবেন এবং দৃষ্টি একদম নাকের গোড়ায় রাখবেন। রেখে জিভ বের করে গলাতে জোরে শব্দ করবেন। ঠিক এইভাবে যদি আপনি 10 থেকে 11 বার করেন বা 5 থেকে 7 বার যদি নিয়মিত অভ্যাস করেন, এতে দেখবেন আপনার নাক ডাকার সমস্যা কিছুদিনের মধ্যে একদম কমে যাবে। এবার করবেন উজ্জায়ী প্রাণায়াম। উজ্জায়ী প্রাণায়াম কিভাবে করবেন, গলাকে সংকুচিত করে ভিতর দিকে টেনে নেবেন। শব্দ হবে গলা দিয়ে আর কণ্ঠনালীটা ভিতর দিকে চলে যাবে। দেখুন একবার। এইভাবে পুরো টানা হয়ে গেলে এবার থুতনি বুকে এবার কিছু সময় আটকে রাখবেন। আটকে রেখে এবার মাথা উঠিয়ে ডান দিকের নাক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে শ্বাস ছেড়ে দেবেন। ঠিক এইভাবে এটাও আপনি যদি 10 থেকে 12 বার করেন ঠিক আছে, আরো যদি বেশি করতে চান করবেন। এতে গলার যে কোনো সমস্যা দূর হবে এবং নাক ডাকার সমস্যাও দূর হবে। এবার অ্যাকুপ্রেশার পয়েন্টগুলি দেখে নিই। তর্জনী আর এই মধ্যম আঙুলের এই 2 জয়েন্ট থেকে এই উপরের এই জায়গাটায় এখানে একটা প্লেন পেন বা কিছু নিয়ে নেবেন, এরকম স্টিক নিয়ে নেবেন। নিয়ে এইভাবে দুটো হাতে এইভাবে একটু রোল করবেন, 1 থেকে 1.5 মিনিট মতো বা 2 মিনিট মতো এভাবে একটু রোল করে নেবেন। এতে নাক ডাকার সমস্যায় আরাম পাবেন। আর আরেকটি পয়েন্ট দেখে নিন। আমাদের বৃদ্ধাঙ্গুলের এই জায়গাটায়, এটা আমাদের পুরো মাথা রয়েছে। এবার এই জায়গাটায় আমাদের নাকের পয়েন্ট আসবে। এখানে সরু একটা দেশলাইয়ের কাঠি দিয়ে আপনি এইভাবে একটু প্রেসার করবেন। এখানে বেশি করবেন না, 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত করবেন। এইভাবে 1 2 3 4 এরকম করে 10 গুনবেন বা 20ও গুনতে পারেন। এইটুকু করবেন, 2 হাতেই করবেন। এতে দেখবেন আপনার নাক ডাকার সমস্যায় আপনি আরাম পেয়ে যাবেন। ধন্যবাদ।